आकाश आगे देखिनी कोई चोखेओ पोरेनी এই মন তো কোথাও কাউকে এত আপন করেনি আমি জানি তুমি কি জানো আজকে আমরা গালুডি ব্যারেজ দেখতে যাচ্ছি বেরিয়ে পড়েছি রাস্তায় ফুরফুরে মেজাজে চলুন বেরিয়ে আসি গালুডি ব্যারেজ সুবর্ণরেখা নদীর ওপরে এই গালুডি ব্যারেজ তৈরি হয়েছে দেখুন গালুডি ব্যারেজ আমার প্রথমেই যেটা নজরে আসছে এখানে দাঁড়িয়ে সেটা হচ্ছে জলের মধ্যে মেঘের ছায়াটা কি সুন্দর পড়েছে দেখুন মনে হচ্ছে না জল রঙে কেউ ছবি এঁকে রেখেছে ওয়াও আর পাহাড়ের ওই পারে হচ্ছে বুরুডি দেখুন যেদিকে তাকাবেন সৌন্দর্য কাকে বলে প্রকৃতি দু হাত জুড়ে আপনাকে তার সৌন্দর্য উপভোগ করতে দিচ্ছে অপূর্ব চলুন গালুডি ব্যারেজ এর ওপর দিয়ে একটু হাঁটি আর সেই ব্যারেজটা দেখতে পাচ্ছেন আর আমরা তার উপরে ব্রিজ দিয়ে হাঁটছি জল দেখবেন দাঁড়া জল ছেড়েছে দেখুন শরতের শোভা গালুডি ব্যারেজ ব্রিজের ওপরে দাঁড়িয়ে উপভোগ করছি জলের ফেনায় একদম ভরে গেছে জায়গাটা দেখতে পাচ্ছেন কত লোক উপভোগ করছে দেখুন আর এই হলো গালুডি ব্যারেজ চারদিকটা দেখুন পাহাড়ে মোড়া ব্যারিয়ারের মতো পাহাড়টা চারদিকে আরে বাবা মাছ ধরেছে সত্যি এখনো লাফাচ্ছে মাছ ধরার পদ্ধতি দেখুন এদিক দিয়ে ওরা ভাঁজ করে করে এটা এখান দিয়ে ঝুলিয়ে দিয়ে মাছ ধরবে জীবন জীবিকা এটাই বলে এরকমভাবে দড়ি দিয়ে জালগুলোকে ঝুলিয়ে দিয়ে নিচ অব্দি পৌঁছে যায় জালটা তারপরেতে আবার দড়ি ধরে ধরে ওরা জালটার তারে দেখুন আবার ওরা জল দড়ি ধরে জালটাকে এখন টানছে দেখলেন ও যে দূর থেকে দেখুন জালটা উঠছে কিভাবে ছোট্ট ছোট্ট বাচ্চারা মাছ ধরছে ওই যে একটা মাছ উঠেছে একটা ছোট্ট মাছ উঠেছে একটা মাছ উঠেছে কতটুকু ছোট ছোট বাচ্চারা মাছ ধরছে শব্দ শুনতে পাচ্ছেন জলের এখানে শুধু দাঁড়িয়ে থাকলেই সময় কোথা দিয়ে কেটে যাবে টের পাওয়া যাবে না
কত ধরনি এই লেগেছে পাক এই দুনিয়া ঘুরে বল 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 ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়। এই গানটাই এখন আমার মনে আছে কিরকম রং ছিল কিরকম রকম কোন সৌন্দর্যটা দেখবো সেটাই বুঝে পাচ্ছি না। আকাশ দেখবো না জলের এই ফেনিল রূপ দেখবো নাকি গর্জন শুনবো নাকি এই পাহাড় দেখবো বলুন তো, নাকি মেঘ দেখবো। আপনাদের 360 ভিউ দেখাই, 360 ডিগ্রি ভিউ দেখাই। ব্যারেজের বিভিন্ন জায়গা থেকে আপনাদের আমি 360 ডিগ্রি ভিউ দেখাচ্ছি এটা আরেকটা অ্যাঙ্গেল থেকে। এবার ব্যারেজটা আপনারা পুরোটা দেখতে পাচ্ছেন, এই মাথার থেকে ও মাথা দেখতে পাচ্ছেন। এবারে আমাদের ফিরে যাওয়ার পালা, আরেকবার দেখে নিই। একটা জুড়িয়ে এলো ওই দূরের রাস্তা দিয়ে এবার আমরা